আসসালামু আলাইকুম। আমার পাখির বয়স আজকে 38 দিন। আলহামদুলিল্লাহ 36 দিন থেকে একটা ডিম পারছে। কালকে পারছিল 6টা। আজকে কয়টা পারছে দেখতে হবে। নতুন পাখির ডিম একটা, একটা, দুইটা, একটা, কয়টা হয় টোটাল? কিছু মোরগ পাখি রাখছি যাতে ডিমের প্রোডাকশন তাড়াতাড়ি আসে, যেন তাড়াতাড়ি ফুল প্রোডাকশন আসে ডিমের। আর কোথায় গরমের দিন হলে অনেক আগে ডিমে আসতো, রাত দিন পরে 1-200 ডিম পারতো। শীতের কারণে আর বাচ্চা যখন আনছিলাম অনেক ঠান্ডা ছিল, আবহাওয়া একটু খারাপ ছিল, যার কারণে ডিম একটু দেরিতে আসছে। আবার অনেক সময় দেখা গেছে 33 দিন বয়সে ডিম পাইছি, কিন্তু এটা 3 দিন বেশি লেট হয়েছে, একমাত্র সম্ভবত আবহাওয়ার কারণে। অনেক পুরুষ পাখি আছে ভিতরে, কিছু সাদা পাখি আছে অনেক, এগুলো বিক্রি করে দেবো। এই হলো মোরগ পাখি, সাদা পাখি। সহজে চেনা যায় না চেহারা দেখে, ওদের ধরে ধরে দেখতে হয়। আর মোরগকে মতো বাঘ দিলে পরে পুরুষ পাখি ডাকে, সেভাবে চেনা যায়। তাছাড়া অন্য কোনো অপশন নাই, দেখো অন্য পাখিগুলো যা চেনা যায় ওদের বুক দেখে, সাদা পাখি ওইভাবে চেনা যায় না। এই একটা, কয়টা হইল দেখি এখন। কয়টা ডিম হইল? 5টা, 10টা, 15, 20, 22টা। 22টি ডিম পারছে আলহামদুলিল্লাহ। অতি শীঘ্রই ফুল ডিম আসবে আশা করা যায়। আর পাখি আছে